কাজটা হয়ে যায় একবারে। সুব্রত দা কোথায় গেল ভেতরে এই সাইড ফাইড দিয়ে মারে তো সাইড দিয়ে মারে। হ্যাঁ, কিন্তু ভিতরে ও মুছে দেয়, ওইটুকুনি তো করাই যায়, মানে গাড়ির ভিতরে জলটা মুছে দেয়, সঙ্গে করে হয়। এবার এই জায়গাগুলো কোনো কোনো সময় না একদিক থেকে খারাপ কাজ করে না, দেখো এই যে থাকে না ডোরগুলো, এইগুলো পিছনেগুলো কোনো কোনো সময় দেখবে ময়লা থাকে সাদা হয়ে যায়। মাঝে ভালোই করে মারে। এটাই না, এটাতে কিছু না, এটা তো আলগা ঢুকবে জাস্ট এইখান দিয়ে, ড্যাশবোর্ডের সাথে কোনো কন্ট্যাক্টই নেই। আচ্ছা, হয়ে গেল, খেলে না গিললে। প্রদীপদা এসছে? কে? প্রদীপদা এসছে না, কবিতা আসেনি। কবিতা বোধ আর আসবে না। হ্যাঁ, যে রং করে কিনা প্রদীপদা আসবে না বলছিল, কাজ করবে না এখানে, কাজ করবে না। আশা করি আর হবে না।